নমস্কার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে তিয়াশা ফুড হাউস চ্যানেলে আবারও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা হলো ইঁচড়ের ঝোল। আলু দিয়ে ইঁচড়ের তরকারি করে আপনাদেরকে দেখাবো। খুবই ভালো লাগে খেতে এই গরমের দিনে ইঁচড়। আর আপনারা যারা ইঁচড় খেতে পছন্দ করেন না, এইভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। আর মনে হয় যে অনেকটা ভাত বেশিই খেয়ে ফেলতে পারবেন আপনারা। আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাবেন আর আমার পাশে থাকবেন। এখানে ইঁচড় কেটে জলের মধ্যে দিয়েছি। জলের মধ্যে সামান্য একটু হলুদ আর একটু তেল দিয়ে ভিজিয়ে রেখেছি, না হলে ইঁচড়গুলো কালো কালো হয়ে যাবে। সেই জন্য এইভাবেই জলের মধ্যে রেখে দিতে হবে কাটার পরে। এরপরে ইঁচড়গুলোকে সিদ্ধ করে নেব প্রথমে। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলের মধ্যে সব ইঁচড়গুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি ইঁচড়গুলোকে। 15 থেকে 20 মিনিট এইভাবে ঢাকা দেওয়া থাকলে ইঁচড়গুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে রান্নার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে আর দিলাম 2টো তেজপাতা ছিঁড়ে দিয়েছি। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবারে ডুবো ডুবো করা আলু কেটে নিয়েছি, সেই আলুগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। আলুগুলো প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। একদম লালচে লালচে করে ভেজে নিতে হবে আলুগুলোকে। আলুগুলো ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরে বাটা। আদা আর জিরে দিয়ে একসঙ্গে অনেকক্ষণ নেড়ে নেব, আদা জিরের কাঁচা গন্ধ ছাড়া পর্যন্ত। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু লোয়ে রেখে কষিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে অ্যাড করলাম হলুদের গুঁড়ো। পরিমাণ মতন হলুদ দিয়ে দিতে হবে। তারপরে দিচ্ছি ঝালের জন্য লঙ্কা আর দিলাম হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু একসাথে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ইঁচড়। ইঁচড় দেওয়ার পরে সমস্ত কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে তেলটা ঝরে যায়। কারণ যতক্ষণ আমি কষাবো টেস্টটাও তত বেশি হবে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। ইঁচড়টা কিছুক্ষণ কষাবো। কষাতে কষাতে অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব, জলটা পুরো টেনে যাওয়া অবধি। ততক্ষণে তেলটাও ভালোভাবে ঝরে যাবে ইঁচড় থেকে। এখন এর মধ্যে অ্যাড করছি 1 টিস্পুন চিনি। নিরামিষের তরকারি চিনি দিলে একটু স্বাদটা বেশি ভালো হয়, মিষ্টি মিষ্টি লাগে। এছাড়া আপনারা যারা চিনি খেতে পছন্দ করেন না, তারা চিনিটাকে অ্যাভয়েড করে যেতে পারেন। এখন সব কিছু দিয়ে একসাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, মোটামুটি তেলটাও ঝরে গেছে। আর তারপরেই দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা দিয়ে অল্প করে নেড়ে নিচ্ছি। জলের পরিমাণটা বুঝে দেব, কারণ ইঁচড়ের এই তরকারিটা বেশি ঝোলও হবে না আর একদম ঘনও হবে না। এরপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 20 মিনিট পরে এবার ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি যে ইঁচড়ের তরকারিটা কতটা হলো। তরকারিটা মোটামুটি হয়ে আসছে। এবার দেখে নিচ্ছি আলুটা কতটা সিদ্ধ হয়েছে। আলুটা এখনও সিদ্ধ হতে বাকি আছে। এরপরে সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। গরম মশলা দিলে তরকারির টেস্টটা খুব ভালো হবে। তবে গরম মশলা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, কয়েক সেকেন্ড রেখে দিলেই একেবারে ইঁচড়ের তরকারি মোটামুটি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা নিরামিষের দিনে এঁচড়ের তরকারি অবশ্যই করে নিতে পারেন এইভাবে, খুবই ভালো লাগবে খেতে। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, একটা লাইক অবশ্যই করবেন।
এছাড়া বাড়িতে আপনারা তৈরি করে দেখবেন, যদি ভালো লাগে সে বিষয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর ততক্ষণে আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।